বিভিন্ন ট্রেন্ডিং সাউন্ড ইফেক্ট যেমন এইরকম সাউন্ড ইফেক্টগুলো এখন বর্তমানে অনেক বেশি ভাইরাল। আর এগুলো কপিরাইট ফ্রি ভেবে আপনারা কোথা থেকে পাবেন সেটা বলবো আজকের এই ভিডিওতে। আপনি সিম্পলি মাই ইনস্ট্যান্স এই ওয়েবসাইটটা ওপেন করবেন। এই ওয়েবসাইটের মধ্যে আপনারা সব ধরনের ট্রেন্ডিং সাউন্ড ইফেক্টসগুলো আপনারা পেয়ে যাবেন। আর বাটনগুলোতে ক্লিক করলে আপনারা সেই ট্রেন্ডিং সাউন্ড ইফেক্টটা শুনতেও পারবেন। আর এখন কথা হচ্ছে এটা আপনারা কিভাবে ইনস্টল করবেন। আপনারা সিম্পলি নিচে থাকা লেখার মধ্যে ক্লিক করবেন, এরপর চলে আসবে ডাউনলোড। আপনারা সিম্পলি ডাউনলোড করুন আর এনজয় করুন আর নিজের ভিডিওকে এরকম ফানি বানান।